হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে এই সানি ওয়েদারের মধ্যে। আর গাইস দেখো, আমার সামনে রয়েছে একটি বাস্কেট যাতে ফুল করা রয়েছে অনেকগুলো টয় দিয়ে। দেখো খুবই সুন্দর সুন্দর কালারফুল কিছু টয় ভেহিকলস রয়েছে, যেই টয় ভেহিকলসগুলোকে আমি এখানটাতে দেখতে পাচ্ছ বড় বড় সাইজের কিছু ঘাস রয়েছে, এর মধ্যে কিন্তু হাইড করব। আর এর আগেই তোমাদেরকে আমি সুন্দরভাবে এই ভেহিকলসগুলোকে ইন্ট্রোডিউস করাবো। আর এটি হচ্ছে খুবই চমৎকার একটি রেসিং কার, খুবই সুন্দর দেখতে, ইয়েলো কালারের সাথে রয়েছে হোয়াইটের কম্বিনেশন। আর এর চাকাগুলো দেখতে পাচ্ছ ব্লু কালারের, এর পিছনে স্পয়লারটা দেখতে পাচ্ছ হোয়াইটের মধ্যে একটু স্টিকার করা রয়েছে। খুবই সুন্দর দেখতে একটি খুবই চমৎকার রেসিং কার। আর এই রেসিং কারটিকে কিন্তু আমি এদিক দিয়ে এখানটাতে হাইড করব, আর আমি কিন্তু হাইড করে দিয়েছি। এরপরে কিন্তু নিয়ে নেব এইখান থেকে আমি এই ক্লাসিক্যাল টয় ট্রেন ইঞ্জিনটি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি থমাস টয় ট্রেন ইঞ্জিন, খুবই সুন্দর দেখতে আর খুবই দারুণ। ওয়াও, দেখো যথেষ্ট কোয়ালিটিফুল এবং যথেষ্ট কালারফুল। তো এখন কিন্তু আমরা এদিকটাতে হাইড করে দিয়ে আমি চলে যাব আমার বাস্কেটের কাছে। আর আমি এখন ঢুকে যাব এই বড় বড় ঘাসের মধ্যে। দেখতে পাচ্ছ এখানে ঘাসগুলো কিন্তু হয়েছে, খুবই সুন্দর একটি প্লেস যেখানটাতে আমি আমার এই ভেহিকলসগুলোকে হাইড করতে পারবো। আর এখন কিন্তু আমি নিয়ে নিয়েছি আমার হাতে একটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা। গ্যাস দেখো কত সুন্দর আর কতটা দারুণ দেখতে একটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা। তো চলো এই ইলেকট্রিক্যাল অটো রিক্সাটাকে কিন্তু আমরা এদিক দিয়ে এই বড় বড় ঘাসের মধ্যে হাইড করে দিতে পারবো। দেখো খুবই সুন্দরভাবে এখানে হাইড করেছি। আর এরপরেই কিন্তু নিয়ে নেব এই চিপ কোয়ালিটির একটি প্লাস্টিকের টয় ডাম্প ট্রাক। গ্যাস দেখো কতটা চিপ কোয়ালিটি, এটি কিন্তু পার্পেলের সাথে রয়েছে গ্রিনের কম্বিনেশন। তো এরপরে কিন্তু এটিকে এখানটাতে হাইড করব। তারপরেই কিন্তু আমি আমার পরবর্তী টয়টিকে নিয়ে নেব, যেটি হচ্ছে একটি হেলিকপ্টার। দেখতে পাচ্ছ ইয়েলো কালারের একটি টয়, খুবই সুন্দর আর খুবই চমৎকার দেখতে। দেখো একটি হেলিকপ্টার। তো চলো এই হেলিকপ্টারটিকে আমরা এখানটাতে হাইড করে দিই। দেখো ওয়াও, খুবই ইজিভাবে এই এরিয়াটার মধ্যে কিন্তু টয়গুলোকে হাইড করা যাচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু আমার হাতে রয়েছে একটি ক্লাসিক্যাল ফাইটার জেট, খুবই সুন্দর খুবই চমৎকার দেখতে। আর এটি কিন্তু সম্পূর্ণটা মেটালের তৈরি গাইস। তো চলো এটিকে আমরা এখানটাতে হাইড করে দিই। ওয়াও, খুবই সুন্দর। আর এর পর্যায়ে কিন্তু আমি চমৎকার একটি ভেহিকল নিতে যাচ্ছি, যেটি হচ্ছে একটি এক্সকেভেটর ট্রাক। ওহো, খুবই সুন্দর ইয়েলো কালারের সাথে রয়েছে, খুবই চমৎকার একটি প্লাস্টিকের টয়, যথেষ্ট কোয়ালিটিফুল। আর এরপরেই কিন্তু আমরা এটিকে এখানে ঢেকে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নেব আমি একটি এয়ারপ্লেন। দেখো কত সুন্দর একটি এয়ারপ্লেন, আর এটি কিন্তু ডলফিন শেপের একটি এয়ারপ্লেন। আর এতে কিন্তু ডলফিনের স্টিকার করা রয়েছে। তো গ্যাস আমি এই এয়ারপ্লেনটিকে কিন্তু এখানটাতে হাইড করব। ওয়াও, কতটা ইজিভাবে এখানটাতে আমি হাইড করে দিয়েছি। এরপরে কিন্তু আমি আরও একটি এয়ারপ্লেন নিয়ে নেব। আর এটি হচ্ছে ইয়েলো কালারের একটি এয়ারপ্লেন, খুবই সুন্দর দেখতে, খুবই চমৎকার। আর এই ইয়েলো কালারের এয়ারপ্লেনটিকে কিন্তু আমি এদিকটাতে হাইড করে দিব। দেখো ওয়াও, আমি সুন্দরভাবে ঘাস দিয়ে ঢেকে দিলাম আর এটি হাইড হয়ে গেছে সম্পূর্ণভাবেই। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে আরও একটি থমাস ট্রেন ইঞ্জিন, খুবই সুন্দর। দেখো কতটা চমৎকার দেখতে, কতটা কোয়ালিটিফুল মনে হচ্ছে। যাই হোক, এটি আমার হাত থেকে পড়ে গিয়েছে গাইস। আমি কিন্তু এটিকে বাস্কেটের থেকে নিয়ে নিয়েছি আবারও। আর এটিকে আমি এইখানটাতে হাইড করে দিব। ওহো, খুবই সুন্দরভাবে এখানে হাইড করেছি। আর এরপরে নিয়ে নিচ্ছি এখান থেকে আমি এই সিএনজি অটো রিক্সাটি। দেখতে পাচ্ছ পিঙ্কের সাথে রয়েছে ওই ইয়েলোর কম্বিনেশন। আর এই সিএনজিটিকে কিন্তু আমি এখানটাতে হাইড করব। ওহো, দেখো কতটা দারুণ। আর এরপরেই কিন্তু আমি আমার শেষ টয়টি, যেটি হচ্ছে আরও একটি ডলফিন শেপের একটি এয়ারপ্লেন। ওয়াও, তো এটি কিন্তু ব্লু কালারের, এর আগের দুইটি কিন্তু ছিল পিঙ্ক এবং ইয়েলো কালারের, আর এটি হচ্ছে ব্লু। যাই হোক, আমি কিন্তু এটিকে এখানে হাইড করে দিলাম। ওয়াও, দেখো এই এরিয়াটার মধ্যে কিন্তু আমি বেশ কয়েকটি টয় হাইড করে দিয়েছি। আর দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।